এটা হচ্ছে আমার পপো। সে মানে অন্য কোনো পাখি ধরলে সে অনেক অ্যাগ্রেসিভ হয়ে যায়। একটু আগে ইব্রে একটু ধরছি, তার জন্য সে অনেক অ্যাগ্রেসিভ হয়ে গেছে। এই ভিডিওটা এই জন্য করছি যে অনেকেই বলেন যে বাচ্চা মানে অ্যাগ্রেসিভ হয়ে যায়, কামড় দেয়। ও কিন্তু অনেক অ্যাগ্রেসিভ। মানে ওর হয়েছে কি, ওই যে অন্য কোনো পাখি ধরলে ও মনে হয় ঘ্রাণ পায় নাকি জানি না, মানে ও অনেক জোরে কামড় দিতে চায়। এই যে দেখেন, ও কামড় দিতে চাইতেছে। এই যে দেখছেন না, ছেড়ে দিছে। মানে প্রত্যেকটা পাখি এরকম, যখন আপনি ওকে বুঝাবেন যে আপনি ব্যথা পাচ্ছেন, তাইলে আর ও কামড় দিবে না। কিন্তু ও কিন্তু আমারে দিচ্ছে, কিন্তু আস্তে আস্তে। এই যে দেখেন, ও কিন্তু আস্তে আস্তে কামড় দিচ্ছে। উফ উফ বেটা, এমনি তো জোরে দিতেছে না। আমার আগে যেরকম জোরে কামড়ায় ধরতো, ওরকম কিন্তু ধরতেছে না। দেখেন, ধৈর্য আবার ছাইড়া দিতেছে। মানে ও বুঝতেছে আমি ব্যথা পাইতেছি, এজন্য ধৈর্য কিন্তু ছাইড়া দিতেছে। প্রত্যেকটা পাখিরই আমাদের এইভাবে বোঝানো উচিত যে আমি ব্যথা পাই। ওরা যদি বুঝতে পারে যে আপনি ব্যথা পাচ্ছেন, তাইলে আর ও কখনোই কামড় দিবে না। এরকম আস্তে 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 ওরে ঠিক করতে হবে। আজকে ওই যে ইব্রে আমি নিয়ে আসছি, তো এই জন্য ও অনেক অ্যাগ্রেসিভ হয়ে গেছে। আমি ইব্রেই হাত দিয়ে ধরছি, এই জন্য ও ঘ্রাণ পাইতেছে নাকি আল্লাহ মাবুদ জানে। ও খালি আমার সাথে এরকম করতেছে, কিন্তু জোরে কিন্তু কামড় দিচ্ছে না। মানে আমি যে ব্যথা পাবো এরকম না, কিন্তু তাও ওই যে ওরম বুঝাচ্ছি যে আমি ব্যথা পাচ্ছি, তাইলে আর জোরে কামড় দিব না। পপু, ব্যথা পেতেছি, ব্যথা পেতেছি, ব্যথা পেতেছি। উফ ব্যথা, এটা দেখছেন, ছেড়ে দিছে। এই যে ছেড়ে দিছে। মানে এরকম কয়েকদিন ওরে দিয়ে আমি চাচ্ছি ট্রেনিং করাইতে, যে অন্য কোনো পাখি ধৈরা ওরে ধরলে ওজন আমাকে কামড় না দেয়। হ্যাঁ, ওর হচ্ছে কি, ওর তো এক পায়ে এমনিতেই ব্যথা। ওরা ওরে আমার এক ভাইয়া দিছিল। হ্যাঁ, একটা ভাইয়া আমাকে দিছিল ওকে। ওর হয়েছে পুরো পশম পড়ে গেছিলো, আল্লাহর মতো সব পশমগুলোই ঠিক হয়েছে। এই যে এখন সব পশম ঠিক আছে, শুধুমাত্র মাথার এইখানে একটু পশম রয়ে গেছে। এবার জোরে দিছে একটু। এই যে আমি কথা বলতেছিলাম, এই ফাঁকে একটু জোরে দিছে। ওর হচ্ছে পায়ের সমস্যা, ওর একটা পা অনেক বাঁকা। এই যে পাটা হচ্ছে পুরাটাই ওর বাঁকা, এই জন্য ও একটু বেশি অ্যাগ্রেসিভ। হ্যাঁ, ও একটুতেই অ্যাগ্রেসিভ হয়ে যায়। এই যে সে অন্য কোনো পাখি, অন্য কোনো কিছু আমার সামনে সহ্য করতে পারে না। আমি শুধুমাত্র হেরে নিয়েই থাকবো, আমার দিন দুনিয়া সব হয়ে থাকবে। হ্যাঁ, যদি কেউ ধরি তাইলে আমাকে এমনি করে কামড়ায়। হ্যাঁ, এই জন্য আর কি আমি ওর সামনে অন্য কোনো পাখির ধরি না। আজকে আবার যে ইব্রে একটু ধরছি, এই জন্য সে একদম আমার ফাটাই দিছে। দুইটা কামড় দিছে, এখানে একটা কামড় দিছে, এখানে একটা কামড় দিছে, দুইটা কামড় দিল। তো এই জন্য ওরে আমি আস্তে আস্তে বুঝাই যাচ্ছি যে তোমার আমি অনেক বেশি মানে আদর করি, ভালোবাসি, এটা ওকে বুঝাইতে হবে। অন্য পাখির থেকে ওরে বেশি আদর করতে হবে কয়েকদিন এরকম করতে করতে। আর আমি, ও যখন কামড় দেবে তখন আমি যদি ওকে বুঝাই বলি যে আমি ব্যথা পাচ্ছি, তাইলে আর কামড় দেবো না। এটা দেখছেন না, কয়েকবারও ছাইড়া দিছে না, এরকম ছাইড়া দিবে আস্তে আস্তে। আর এরে আস্তে আস্তে করে বসে আনতে হবে, একবারে তো আর আসবে না। আস্তে আস্তে করে এটা বসে আনতে হবে। হ্যাঁ, অনেক অ্যাগ্রেসিভ। আর